যাব কি যাব না ভেবে ভেবে হায়রে যাওয়া তো হলো না। আমি এখন চলে এসেছি শিয়ালদার 12 নম্বর প্ল্যাটফর্মে। আর এটা হচ্ছে আমার মাচ অ্যাওয়েটেড রুট এক্সপ্লোরার ট্রেন। তো অনেকদিন ধরে ইচ্ছে ছিল এই ট্রেন করতে, জার্নি করবো, তো আজকে হয়ে গেল, হঠাৎ করেই হয়ে গেল। টিকিট বুক করেছি আর বেরিয়ে পড়েছি, এরকম একটা ব্যাপার। তো দেখা যাক জার্নিটা কেমন হয়। আমি তো ভীষণ এক্সাইটেড, মানে এইরকম ভাবে জার্নিটা আমার হয়ে যাবে আমি সত্যিই ভাবতে পারিনি। কিছুক্ষণের অপেক্ষা, আমাদের জার্নি শুরু হওয়া এখন বাজে 8:31 আর মাত্র 4 মিনিট। তো আমি তো ভীষণ এক্সাইটেড, তোমরাও আমার সাথে দেখো অবশ্যই। ট্রেন এখন শিয়ালদা ছেড়ে বিধাননগরের দিকে এগোচ্ছে, আর এই জার্নিটা কিন্তু প্রায় 16 ঘন্টার জার্নি। তো তোমরা শেষ পর্যন্ত সাথে থাকো, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর জার্নিটা খুব সুন্দরও, তো শেষ পর্যন্ত সাথে থাকতে হবে কিন্তু। এখন আমরা পৌঁছে গেছি বর্ধমান, আর আমাদের ট্রেন আপাতত 9 মিনিট লেট চলছে, আর বর্ধমানে 3 মিনিটের ছেড়ে দেবে। আর হয়তো কিছুক্ষণ পরে ট্রেনের টাইমটা ঠিক পিক আপ দিতে পারবে। এখন আমি পৌঁছে গেছি মালদা, আর মালদাতে মোটামুটি টাইম ঠিকঠাকই আছে, অনেকটাই লেট ছিল। সেখান থেকে মেকআপ দিয়েছে ফারাক্কার পরে, ফারাক্কা পর্যন্ত প্রায় 1 ঘন্টা লেট ছিল। সেখান থেকে এখানে ছিল 3:05 টাইম। মালদা ঢুকলো তখন বাজে 3:10। এখান থেকে ডিপার্চার টাইম 3:25। তো ভাবলাম একটু মিনিটেই তোমাদের সাথে দেখা করি, ঘুরবের তো কোনো দেখা নেই, তোমাদের সাথেই গল্প। বারসই থেকে একটু একটু বৃষ্টি শুরু হয়েছে, যতই এগোচ্ছি ততই বৃষ্টি আরও বেশি। আর ক্যামেরা তো বের করতেই পারছি না, কারণ ক্যামেরা পুরো ভিজে যাবে বের করলে। মোবাইল দিয়ে কিছু কিছু তুলছি, কিন্তু আসল কথা হচ্ছে আসল জায়গায় পৌঁছে কি বিউটিটা উপভোগ করতে পারবো আদেও? যা বৃষ্টি হচ্ছে আর ওয়েদার যা, মনে তো হচ্ছে না থামবে বলে। চলো দেখা যাক। এখন আমি পৌঁছে গেছি শিলিগুড়ি জংশন, আর এতটা রাস্তা তো একা একাই কাটলো। তো এখান থেকে গার্জিয়ান ফ্রেন্ডলি পাওয়ার কথা, খুঁজে পাচ্ছি না। তো
ফাইনালি আমরা পৌঁছে গেছি আলিপুরদুয়ার জাংশন। তো খুব এক্সাইটেড একটা জার্নি ছিল, আর জার্নিটা খুবই ভালো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে ভালো লাগলে লাইক আর শেয়ার একটা করা যেতেই পারে, কারণ তোমরা এনজয় করছো, তোমার বন্ধু বান্ধবকেও এনজয় করতে দাও। আর কোনো এনকোয়ারি থাকলে বা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখবে, আমি সেটার আনসার দেব। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।